না কাটে দিলে হবে খন্ড খন্ড তো আলাদা আছে না হ্যাঁ ভাই হবি হবি হালকারও থাকা লাগতো বুঝছো ভাই চালক তোমার চেঞ্জ হয়ে গেল ভাই চালক এখন চেঞ্জ হয়ে গেল আগে তো ও ভাই এরকম কঠিন ভাববাল এই যা জীবনটা শেষ ভাই বাউলে বাউলিতে গেট আপটা আসছে ভাই ভাই এটা স্যাম্পল ভিডিও ভাই ভাইয়ের সামনে এসে গেছে আল্লাহ আল্লাহ ভালো লাগে না